হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল FastCook2। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পটলের পাকোড়া। আর এটা আমি কাঁচা পটলের পাকোড়া করেছি, কুরকুরে মুচমুচে স্বাদে অতুলনীয়। এই পাকোড়া অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বাড়িতে তো অনেক রকম পাকোড়াই করে দেখেছেন, একবার এইভাবে কাঁচা পটলের পাকোড়াটা তৈরি করে দেখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের রেসিপি। পটলের পাকোড়া বানানোর জন্য সবার প্রথম আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবার সবার প্রথমে এখানে দিয়ে দেব লবণ ও হলুদ। খুব ভালো করে সমস্ত পটলের গায়ে এইভাবে মাখিয়ে নেব, এর ফলে পটলটা কিন্তু একটু নরম হয়ে যাবে 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর। দেখুন মাখানো হয়ে গিয়েছে, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে বেসন নিয়ে নিচ্ছি, এখানে আমি 2 চামচ বেসন নিচ্ছি, আর ওই চামচেরই 1 চামচ চালের গুঁড়ো নিচ্ছি। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে আপনারা সুজিটা ইউজ করতে পারেন, তবে সুজিটা একটু মোটা হলে সেটাকে মিক্সিতে একটু গ্রেট করে নেবেন, তারপর ইউজ করবেন। এবার দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ, আর দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা এখানে আমি একটু কম দিলাম, যেহেতু আমি আগেই লবণটা ইউজ করেছি পটলে। একই সঙ্গে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে যদি আপনারা মনে করেন কাঁচা লঙ্কাটা দেবেন, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা কিন্তু একটু মিক্সিতে গ্রেট করে তারপর দেবেন। আর দিলাম সামান্য পরিমাণ আদা ও রসুন বাটা, তারপর দিলাম গরম মশলা। এরই সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। এই কালো জিরেটা দেওয়ার ফলে এর মধ্যে একটা সুন্দর সুগন্ধ আসে। আর এরই সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পোস্ত। এই পোস্ত যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা আমার রেডি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, এই যে হাতের গায়ে দেখতে পাচ্ছেন কোট হয়ে রয়েছে, ঠিক এরকম হতে হবে। সেক্ষেত্রে আপনার পটলের গায়েও ঠিক এরকম কোট হয়ে থাকবে। তাহলে ব্যাটারটা আমার রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট রেস্টের পর ফিরে আসলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দেবো। আর যখন এই পাকোড়াটা করব তখন কিন্তু মিডিয়াম ফ্লেমে পাকোড়াটা তৈরি করব। এটা গরম করে নেওয়ার একটাই কারণ, এতে করে কড়ার গায়ে লেগে যাবে না। দেখুন এদিকে আমার পটলগুলো নরম হয়ে গিয়েছে, আর ওদিকে ব্যাটারটাও আমার রেডি। এইবার একটা একটা করে পটলগুলো নেব আর এই ব্যাটারের মধ্যে ডিপ করব। এইবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে ফ্রাই করে নেব। এইভাবে যতটা ধরবে ততটাই দিয়ে দেবো, বেশি কিন্তু দিতে যাবেন না। এইভাবে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব। দেখুন ভাজা আমার রেডি। এইভাবে সবগুলো ভাজা করে নেব। সবগুলো ভাজা আমার কমপ্লিট। তাহলে দেখলেন কেমন করে আমার ভাজা হয়ে গেল। সব পাকোড়া আমার রেডি। ক্রিস্পি কুরকুরে মুচমুচে স্বাদে অতুলনীয় পটলের পাকোড়া আমার রেডি। আপনারা এইভাবে বাড়িতে পাকোড়া করে অবশ্যই ট্রাই করবেন, আর কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।